হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যাসকোরিল ডি প্লাস সিরাপ। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে ভিডিও দেখার জন্য। অ্যাসকোরিল ডি প্লাস সিরাপ এটি এক ধরনের সর্দি কাশির সিরাপ। এই অ্যাসকোরিল ডি সিরাপ তৈরি করে থাকে গ্লিনমার্ক কোম্পানি, যার এমআরপি বা দাম হলো 118 টাকা। এই কোম্পানির সব ওষুধগুলি খুব কার্যকর এবং তাদের মধ্যে একটি অ্যাসকোরিল ডি প্লাস সিরাপ। এবং এই সিরাপের মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টস বা মলিকুল রয়েছে সেইগুলি হলো ডেক্সোমেথারফান, হাইড্রোব্রোমাইড, ফেনাইলফ্রিন হাইড্রোক্লোরাইড অ্যান্ড ক্লোরোফেনারামিন ম্যালেট সিরাপ। এবং এই অ্যাসকোরিল ডি প্লাস সিরাপটির ব্যবহার হলো ড্রাই কফ বা শুকনো কাশিতে বেশিরভাগ ব্যবহার করা হয়। যেমন অনেক পুরনো কাশি কিছুতেই ছাড়ছে না, কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে গেছে, কখনো কাশতে কাশতে বমি হবার মতো হয়, এমনকি হয়েও যায়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় সারাদিন ভালো, কিন্তু রাত হলেই শুকনো কাশি শুরু হয়ে যায়। এসব ক্ষেত্রে এই অ্যাসকোরিল ডি প্লাস সিরাপটি খুব ভালো ওয়ার্ক বা কাজ করে থাকে। অ্যাসকোরিল ডি প্লাস সিরাপটি খাবার নিয়ম বা ডোজ হলো 3 বছরের নিচের বাচ্চারা খেতে পারবে না, 3 বছরের ঊর্ধ্বে সবাই খেতে পারবে। তাহলে এর সঠিক ডোজ আলোচনা করা যাক। 3 বছর থেকে 4 বছর অবধি 3 ml করে দিনে 2 বার খাবার পরে খেতে পারবে। এবং 5 বছর থেকে 7 বছর অবধি 5 ml করে দিনে 2 বার খেতে পারবে খাবার পরে। এবং 7 থেকে 10 বছর অবধি 7 ml করে দিনে 2 বার খাবার পরে খেতে পারবে। 10 বছর থেকে 15 বছর অবধি 8 ml করে দিনে 2 বার। এবং 15-এর উপরে সবাই 10 ml করে দিনে 2 থেকে 3 বার খাবার পরে খেতে পারবে। এই সিরাপটি খাবার পরে জল খাওয়া যাবে না, যদি খান তাহলে অন্তত 25 থেকে 30 মিনিট পরে খাবেন। এবং এই অ্যাসকোরিল ডি প্লাস সিরাপটি খাবার পর যেসব সাইড এফেক্টগুলি হলেও হতে পারে, মাথা ঘোরা, বমি বমি ভাব, পেট ব্যথা, সাধারণত এসব দেখা দেয় না, কিন্তু হলেও হতে পারে, এমনটা নয় যে হবেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।